নমস্কার, আমি সোমা পাঠক, আপনাদের সকলের শুভানুধ্যায়ী। এখন যেহেতু সব জায়গায় ঠান্ডা লেগে ভাইরাল ফিভার হচ্ছে, কাশি হচ্ছে, সর্দির অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে, তো সেই জন্য আজকে একটা কমপ্লিট এঞ্জেল নাম্বারের প্যাকেজ দিতে চলেছি, যেটা ব্যবহার করে আপনারা কিন্তু সুস্থ থাকতে পারবেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। কোল্ডের জন্য বা সর্দির জন্য লিখবেন 51899112। এই এঞ্জেলটির নাম্বারটি লিখবেন যখন আপনার সর্দির প্রবলেম হবে, যে কোনো ধরনের সর্দিতে প্রবলেম হোক বা সর্দি রিলেটেড যে কোনো অসুবিধা হলে তখন এই নাম্বারটি লিখবেন। এবং আপনারা 514 হার্টজ HZ এটা চ্যান্ট করতে পারেন 45 বার করে, দিনে 3 বার 4 বার, যখনই আপনার প্রয়োজন হবে। তার সাথে সাথে আপনার যখনই কাশি হচ্ছে আপনারা 1234 হার্টজ 1234 হার্টজ 1234 হার্টজ এইভাবে কিন্তু আপনারা চ্যান্ট করতে পারেন। অটোমেটিক্যালি দেখবেন আপনার কাশিটা কমে যাচ্ছে। এই প্রত্যেকটি নাম্বার লেফট বডি পার্টে ব্লু পেন দিয়ে লিখুন, জলের বোতলে লিখুন নীল কালি দিয়ে, অথবা একটা সাদা পেপারে নীল কালি দিয়ে লিখে সেই কাগজটির ওপরে এঞ্জেল নাম্বারটির ওপরে জলের বোতল রাখুন এবং 5 মিনিট পর থেকে যখনই জল খাবেন অন্তত আধা ঘন্টা পর পর এই জলটিকেই পান করুন। আর দেখুন আস্তে আস্তে কিন্তু আপনাদের এই শারীরিক অসুবিধাগুলো, শারীরিক অসুস্থতাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। 17 একটু স্পেস দিয়ে 84 একটু স্পেস দিয়ে 292 1784-292 এই এঞ্জেল নাম্বারটিও কিন্তু আপনাদের জ্বর যদি হয়ে থাকে জ্বরটা কম করতে, জ্বরটা কমিয়ে দিতে এবং তার সাথে কাশির জন্যও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। প্রসেস একই, প্রত্যেকটি নাম্বার নিচে নিচে ব্লু পেন দিয়ে একটা সাদা কাগজে লিখুন, তার উপরে জলের বোতল রাখুন, অথবা জলের বোতলে ব্লু মার্কার পেন দিয়ে এই প্রত্যেকটি নাম্বারকে লিখে রাখুন যেটা যেটা আপনার দরকার। আর তার সাথে আপনার লেফট বডি পার্টে প্রত্যেক দিন ব্লু কালি দিয়ে লিখুন। এর সাথে বলবো আপনারা যদি রেইকি শিখে নেন, রেইকি শিখে নিলে কিন্তু এঞ্জেল নাম্বার তো অবশ্যই খুব ভালোভাবে কাজ করে, দ্বিগুণ মাত্রায় কাজ করে। তার সাথে সাথে কিন্তু আপনারা নিজেদের চিকিৎসা নিজেরাই করে নিতে পারবেন। তখন হুট করতেই আপনাদেরকে ডাক্তারের কাছে যাওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না, যদি আপনারা ঠিকমতো রেইকি শিখে নেন, ঠিকমতো রেইকি গুরুর কাছে গাইডেন্স পান, আর তার সাথে সাথে নিয়মিত প্রত্যেক দিন প্র্যাকটিস করে। আপনারা চাইলে হোলিফায়ার শিখে নিতে পারেন, চাইলে উসুই রেইকি শিখে নিতে পারেন, কিন্তু রেইকি শিখুন আর সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।